আচ্ছা, এখন বাজে হচ্ছে রাত 10:20। আজকে একের পর এক গেস্ট এসছে, আর প্রত্যেক জনের সাথে পোস্ত খুব হাহাহিহি করেছে, একটুকু ঘুমায়নি। তো দিনের শেষে আজকে এই হাল, ও সব খেলনাগুলো নিয়ে আজকে ও নাজেহাল অবস্থা, এখন চোখ আর খুলতে পারছে না সে। কি করুন অবস্থা, দেখো তোমরা, দেখো শুধু কি অবস্থা। এই ছেলেটা আজকে এত খেটেছে যে আর এখন কোনো অ্যাক্টিভিটি করতে পারছে না, নড়তেই পারছে না। যাই হোক, ও সুখ, ঘুমো। গুড নাইট সবাইকে।